দর্শক, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ থেকে 1 মাস আগে আমি ঘড়ির অর্ডার করেছিলাম একটা আলি এক্সপ্রেস থেকে। আপনারা জানেন আলি এক্সপ্রেস হচ্ছে একটা অনলাইন শপিং সেন্টার, যেখান থেকে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট সারা পৃথিবীতে তারা ডেলিভারি দিয়ে থাকে, সেল করে থাকে আর কি। তো এই ঘড়িটা আমি অর্ডার করেছিলাম 1 মাস আগে, তো ঘড়িটা আমার হাতে এসে পৌঁছেছে। তো এই ঘড়িটা এখন আমি খুলবো, আপনারা দেখেন ঘড়িটা। বিঞ্জার কোম্পানির একটা ঘড়ি আমি অর্ডার করেছিলাম, এই সেই ঘড়িটা আসছে, দেখেন আপনারা, এই যে ঘড়ি দেখা যাচ্ছে। তো দেখি কি অবস্থা, কি কি পাঠাইলো তারা। এখানে আর একটা সুন্দর প্যাকেট আমরা দেখতে পাচ্ছি। এটা হলো আচ্ছা ঘড়িটা, ঘড়ি ওয়াও, এই সেই ঘড়ি। কিন্তু কোনো কার্ড টার্ড কোনো কিছু দেখতে পাচ্ছি না, নাকি কার্ড ভিতরে দিয়ে দিয়েছে? ও আচ্ছা আচ্ছা, এই যে ঘড়িটা, এখানে তারা একটা কার্ড দিয়েছে, ভিআইপি কার্ড। এটা কি, এটা দেখেন আপনারা, ভিআইপি কার্ড। এই যে ভিআইপি কার্ড দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। নম্বর হচ্ছে 011713 বিঞ্জার। ঘড়ির একটা সুন্দর গন্ধ থাকে। আচ্ছা, আমরা এবার এটা দেখি, এটা কি দিল, এটা ভালো যাচ্ছে না। এটা কি দেখেন, এটা সম্ভবত ওয়ারেন্টি কার্ড, রিটার্ন রেজিস্ট্রেশন ফর্ম, ফিডব্যাক। এই যে দেখেন এই পাশে এটা কি দিয়েছে এরা। যাই হোক, এটা এরকম। আমি ঠিক এই ঘড়িটাই অর্ডার করছিলাম। দেখেন আপনারা, ঘড়িটা আসলে অনলাইনে আমি যখন অর্ডার করি তখন যতটা সুন্দর দেখাচ্ছিল, বাস্তবে আসলে ঘড়িটা তার চাইতেও বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে সম্পূর্ণ মেকানিক্যাল একটা ওয়াচ। আমি অন্যান্য শপিং সাইটে এটা দেখেছি। এই ঘড়িটার তো প্রাইস আসলে প্রায় 25,000 টাকা বাংলাদেশি টাকায়। তো এটা একটা ছোট্ট একটা অফারে ছিল, যার কারণে আমি ঘুরে নিয়েছি। কিছু টাকা কম পড়েছে, আসলে আমার কিছু টাকা কম পড়েছে। যাই হোক, সত্যি অপূর্ব সুন্দর একটা ঘড়ি। এটা আমি পড়বো, খুলে ফেললাম। এখানে হ্যাঁ, কোথায় করে বিঞ্জার লেখা, সম্পূর্ণ মেকানিক্যালে যে দেখেন ঘুরছে ঘড়ি। ঘড়ির ওয়েট বেশ ভালো। এখন বাজে কত, টাইম ঠিক নাই, টাইমটা ঠিক করতে হবে। দেখেন স্ট্র্যাপ, একদম লেদারের বেল্ট। এটাকে খুলে ফেলি। ওয়াও, বিঞ্জার লেখা, দারুণ, খুব সুন্দরভাবে বিঞ্জার লেখা।